শুধুমাত্র কায়দা কানুন, রং, স্টেকচার এইসব নয়। যদি অরিজিনালি ছবি আঁকা বা ড্রয়িং শেখার ইচ্ছা থাকে তাহলে গোটা ভিডিওটি দেখুন। খুব সহজে একটি ট্রান্সপারেন্ট ওয়াটার কালার, স্বচ্ছ জল রং কীভাবে ইউজ করতে হয়, কীভাবে জলের ব্যবহারটা করতে হয়, বা খুব সহজে একটি ল্যান্ডস্কেপ সিনারি কীভাবে করবেন, টোটাল ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখুন। রঙের পরিবর্তন করে নিতে হচ্ছে, অর্থাৎ যত নিচের দিকের গাছের পাতাগুলি আঁকছি তখনই রঙগুলো আস্তে আস্তে লাইট থেকে ডার্কে নিতে হচ্ছে, অর্থাৎ ওপর দিকটা সূর্যের আলো, নিচের দিকটা তাই ডার্ক। যে যে রঙগুলো ব্যবহার করছি তার মধ্যে প্রথম লেমন ইয়েলো, স্যাপ গ্রিন, আরও ডার্ক রং করবার জন্য সঙ্গে পুসিয়ান ব্লু, এবং আরও ডার্ক করার জন্য পুসিয়ান ব্লু এবং ব্রান্ড সাইনা রঙগুলি ব্যবহার করা হচ্ছে, অর্থাৎ আস্তে আস্তে লাইট থেকে ডিপের দিকে যাচ্ছি। গাছের ডালের রংটা তৈরি করে নিতে হবে ব্রান্ড সাইনা, সঙ্গে খানিকটা গ্রিন, স্যাপ গ্রিন, ইয়েলো আকার, এই রংগুলো মিক্সড করে নিয়ে গাছের গুড়ির রং তৈরি হয়ে যাবে। খুব ফ্রি হ্যান্ড তুলি চালালে একটা বলিষ্ঠ সাবলীল রেখা বা ড্রয়িংটা তৈরি হয়। খেজুর গাছের কাণ্ডের এই যে খাঁজ খাঁজ যে একটা মজা, কাঁটা তো থাকেই, তার সাথেও যে গাছে এই ধরনের খাঁজ দেখা যায় আমরা সহজে ধরে নিতে পারি যে সেই গাছের ওই খাঁজ অংশ দিয়ে কোনো এক সময় রস সংগ্রহ করেছেন, তাই ওই খাঁজগুলো সৃষ্টি হয়েছে। খেজুর গাছে হাড়ি বাঁধো মন, ও নইলে রস গড়িয়ে গোড়া পচে অকালে হবে মরণ। সেই রস, খেজুর গাছের রস একটা আমাদের ভীষণ প্রিয় জিনিস, এবং এই রস থেকেই আমরা খেজুরি গুড় পাই।
গ্রাম বাংলার এই খেজুর গাছ একটা ভীষণ গুরুত্বপূর্ণ। এবং শীত পড়লো মানেই খেজুরের গুড়ের জন্য আমাদের মন আকুল হয়ে ওঠে। নলেন গুড়ের রসগোল্লা শীতকালের একটি ফেভারিট খাবার, এছাড়া পিঠে পুলি তো আছেই, ঢালু পাড়, হেলানো খেজুর গাছ। ঢালু পাড়ে যে রং ব্যবহার হয়েছে ইয়েলো আকার এবং ব্রান্ড সাইনা মাটি বা শেড হিসেবে ব্যবহার করা হচ্ছে। এবার জলের কালার তৈরি করে নিতে হবে। কিছুই নয়, শুধুমাত্র সেলুলিয়ান ব্লু, অল্প একটু রং এবং অনেকটা জল, অর্থাৎ একেবারেই পাতলা করে রংটা গুলে নিতে হবে এবং জল বেশি দিয়ে রংটি গড়িয়ে আনতে হবে নিচের দিকে এবং পাড়ের দিকে বা নিচের দিকে বা কাছের দিকে জলটা একটু ডিপ করলেই একেবারে অরিজিনাল জলের মতো লাগবে। জলের ঢেউগুলোর জন্য এই লাইনগুলো ব্যবহার করা হচ্ছে। কেমন লাগছে? ভালো লাগছে তো? একটা সকালের একটা ওয়েদার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ওয়াটার কালার মাধ্যমে খুব সহজ পদ্ধতিতে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। অঙ্কন তীর্থ ইউটিউব চ্যানেলের রেগুলার প্রায় প্রতিদিনই নানা রকম ভিডিও শেয়ার করছি, অনেকে দেখছেন, অনেকেই দেখছেন না। যারা দেখছেন আশা করি ভালো লাগছে, তাই দেখছেন, অনেকেই কমেন্ট করছেন। আপনারাও সকলে কমেন্ট করে জানান, আপনাদের এক একটা কমেন্ট আমাদের অনেকটা আনন্দ দেয়। তাই পারলে ছোট্ট একটি কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। জলের ঢেউগুলো প্রায় হয়ে গেল তুলির টানে, দুটো একটি দাগ একেবারে জলের ঢেউটাকে বোঝাতে সাহায্য করছে। এখানে জলের ঢেউয়ের কালারটা নীলের সাথে সামান্য একটু গ্রিন, কেননা চারপাশে যে গাছপালা সবুজ রং রয়েছে তার একটা এফেক্ট জলে পড়বে, রিফ্লেক্স। এই ছবিটি আঁকতে আঁকতে যে গানটা মনে পড়ে যাচ্ছে, পূবেতে উঠিল ভানু চাইয়া দেখো না। যদিও আকাশে এখানে সূর্য আঁকিনি, কিন্তু সূর্যের আলোর একটা আভাস, পরিষ্কার সকালের একেবারে ঝলমলে একটা আকাশ। পূবেতে উঠিল ভানু চাইয়া দেখো না, রাতের আঁধার আর তো রইল না। এটি একটি সারি গান, মাঝি মল্লারা নৌকোর দাঁড় বাইতে বাইতে ওই দাঁড়ের টানার যে ছন্দ, সেই ছন্দেই গান গাইতে গাইতে দাঁড় বাইতে বাইতে চলে যেত। দারুণ জনপ্রিয় গান তো, চলুন ছবি দেখতে দেখতে গানটাও শুনে ফেলি। পূবেতে উঠিল ভানু চাইয়া দেখো না রে মাঝি ভাই, রাতের আঁধার আর তো রইল না।
কুবেতে উঠিল ভানু চাইয়া দেখো না রে মাঝি ভাই রাতে রাঁধার আর তো রইল না হেইয়া রে হেইয়া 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 রে হেইয়া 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 ও মরা গাঙে ঢেউ দিয়াছে উদয় তার হাতাড়ি আহা বেশ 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 মরা গাঙে ঢেউ দিয়াছে উদয় তার হাতাড়ি কালোর সাথে দিনের আলোর চলছে আড়া আড়ি রে মাঝি ভাই রাতে রাঁধার আর তো রইল না উবেতে উঠিল ভানু চাইয়া দেখো না রে মাঝি ভাই রাতে রাঁধার আর তো রইল না চলো চলো বাইয়া চলো পঙ্খি উড়াল নাও আহা বেশ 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 চলো চলো বাইয়া চলো পঙ্খি উড়াল নাও মেঘের কোলে বিজলি যেন ঝলকে তোমার নাও রে মাঝি ভাই রাতে রাঁধার আর তো রইল না উবেতে উঠিল ভানু চাইয়া দেখো না রে মাঝি ভাই রাতে রাঁধার আর তো রইল না ও নিশিরে ফেলাইলাম পাকে চাইয়া দেখো নি আহা বেশ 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 নিশিরে ফেলাইলাম পাকে চাইয়া দেখো নি ঝলমলাইয়া উঠে সুরজ টলমলাইয়া পানি রে মাঝি ভাই রাতে রাঁধার আর তো রইল না উবেতে উঠিল ভানু চাইয়া দেখো না রে মাঝি ভাই রাতে রাঁধার আর তো রইল না এখন টপর ভাব বন্ধু লোকে রান্না গোনা আহা বেশ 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 এখন টপর ভাব বন্ধু লোকে রান্না গোনা গেন্দা ফুলের রসের মালা সাইরা ফেলো না রে মাঝি ভাই রাতে রাঁধার আর তো রইল না হেইয়া রে হেইয়া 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 রে হেইয়া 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 ও আল্লাহ নামে চালাও তরি ভাসছে ডিঙির ফুল আহা বেশ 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 আল্লাহ নামে চালাও তরি ভাসছে ডিঙির ফুল সতের ওপর মনের কালি ঢাইলা ফেলো না রে মাঝি ভাই রাতে রাঁধার আর তো রইল না উবেতে উঠিল ভানু চাইয়া দেখো না রে মাঝি ভাই রাতে রাঁধার আর তো রইল না ও
আরও কয়েকটি কাজ সঙ্গে রইল। এই কাজগুলো সবটাই ছোটদের কাজ দেখাতে গিয়ে তৈরি হয়েছে। এতক্ষণ সঙ্গে ছিলেন, সকলকে ধন্যবাদ।